আসসালামাইকুম। মোবাইল সার্ভিসিং ফুল কোর্স পর্ব 4-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি বাটন ফোনের চার্জিং সকেট সহজেই পরিবর্তন করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে বাটনের স্টিকার যেটা সেটা তুলে খুলবো। খোলার পরে এটাকে এভাবে রেখে আমরা হট গান দিয়ে চার্জিং সকেটটা তুলে নেব। চলুন চার্জিং সকেটটা তুলে নিই। তুলে নেব। চার্জিং সকেটটি তুলে নিলাম। আমরা এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব। দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেব। এটাতে আমরা প্রথমে একটু রজন দিয়ে নেব যাতে সকেটটি সহজেই বসে যায়। চলুন আমরা সকেটটি বসিয়ে নিই। আমাদের সকেটটি বসে গেছে। এখন আমরা এটাকে ভালো করে তাকাল দিয়ে সোল্ডিং করে নিচ্ছি। পাশে একটু রোদন দিয়ে দিই যাতে চার্জিং পোর্টটা সহজে উঠে না যায়। রাং দিয়ে শক্ত করে এটাকে সোল্ডিং করে দিই। এখানে একটু লাগিয়ে দিই। আমরা চার্জিং সকেটটি ভালো করে সোল্ডিং করে নিই। দেখুন দর্শক, সোল্ডিং হয়েছে, ভালো মতো সোল্ডিং হয়েছে। এখন আমরা এটাকে একটু ওয়াশ করে নেব, একটু পরিষ্কার করে নিই। দেখুন এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে আমরা খুব সহজে চার্জিং সকেট পরিবর্তন করতে পারি। তো আমরা এখন এটাকে চার্জে দিয়ে দেখব চার্জ হয় কিনা। আমাদের কাজটি হয়ে গেছে। এখন আমরা ফোনটি ফিটিং করে নিই। ফিটিং করার পরে দেখব চার্জ হয় কিনা। ফিটিং করে নিই। দেখি চার্জ হয় কিনা।
চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চার্জ হচ্ছে। তো এভাবে আমরা খুব সহজেই চার্জিং সকেট পরিবর্তন করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।